সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে কৃষি বাংলার নিয়মিত পর্বে স্বাগতম জানাচ্ছি। আমি নয়ন আহমেদ। আজ 25শে এপ্রিল 2022। আজকে আমরা চলে এসেছি মেসার্স মা ডেইরি ফার্ম। এই ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী থানা, একদম অরনখোলা হাটের পাশে এই খামারটি অবস্থিত। তো এখান থেকে মূলত বকনা বাচ্চা বিক্রি করা হয়। তো এই খামারটি পরিচালনা করতেছেন আমাদের মিলন কাকা। এই খামারের বেশ কিছু প্রতিবেদন এর আগেও আপনাদেরকে দেখিয়েছি। তো এখান থেকে কিন্তু আপনারা খুব সীমিত দামেই আপনারা হলিস্টিয়ান, ফ্রিজিয়ান এবং হাই কোয়ালিটি জার্সি বকনা কিনতে পারবেন। তো আজকের পর্বে এই বকনাগুলোই দেখাবো, আর এগুলো কী দাম হলে এখান থেকে বিক্রি করবে সেসব বিষয়ে বিস্তারিত জানানোর চেষ্টা করবো। আশা করছি পুরো আয়োজন জুড়ে আমাদের সাথেই থাকবেন। কাকা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন কাকা? আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, আপনার তো আমরা নিয়মিত প্রোগ্রাম করছি। জি, আমার নিয়মিত প্রোগ্রাম বলতে কি আপনার মাধ্যমেই মনে হয় 5-6টা প্রোগ্রাম গিয়েছে। তাতে আশা করা যায় দর্শক খুব ভালো সাড়া দিতে। আচ্ছা, বেচা বিক্রি কেমন হচ্ছে এখন? মাশাআল্লাহ, বেচা বিক্রি খুব ভালো, বেচা বিক্রি হচ্ছে, খুব ভালো বেচা কিনা চলছে। পর্বে আপনি যে প্রতিবেদনটা দিয়েছিলেন ওটা 18টার একটা প্রতিবেদন ছিল। হ্যাঁ, আমার খামারে যে গরু ছিল ওগুলা বাদে মিলাই জুলাই যাক 17টা-18টা গরু আমার বিক্রি হয়েছে। 17-18টা বিক্রি হয়েছে 2 দিনে। খামারে যে গরু আছে যেগুলা প্রতিবেদন দিচ্ছি শুধু ওগুলাই না, আরো 8-6টা আমার গরু আছে। আসলে দর্শক না দেখালে দর্শক বুঝতে পারবে না যে আমার কাছে কোন কোন কোয়ালিটির গরু আছে। আর আমার একটা কথাই, দর্শক আমাকে ফলো করবে, যে কোনো গরু আমি কালেকশন করতে পারবো। সব ধরনের গরুই আপনি কালেকশন করে দিতে পারবেন। দর্শককে আমার খামারটা একবার ঘুরাই দেখাইলে হয়তো দর্শক বুঝতে পারতো যে আসলে কি আমি শুধু বাচ্চার পারেই আছি না বড় গরুর পারেও আছি। আমি সব জিনিসের পারে আছি। আচ্ছা, আপনি ফেটেনিংয়ে যাবেন, আমি ফেটেনিংয়ে যাব। আপনি ডেইরিতে যাবেন, ডেইরি সেক্টরেও আমি যাব। আচ্ছা, ডেইরি সেক্টরে যে আসার যে একটা দেখভাল, মানুষ ডেইরি সেক্টরে আসতে গেলে যে কোনো একটা মানুষ হয়তো চিন্তা ভাবনা করতে পারে আমি গাভীর খামার দেবো, আমি ডেইরি সেক্টরে যাব। হয়তো তার টাকা আছে, কিন্তু সে ঝুঁকি নিতে পারবে। কিন্তু সে ঝুঁকি নেওয়ার পরে সেই লসের সম্মুখীনটা যখন হবে সে তখন বুঝতে পারবে যে আসলে আমার একবার এই ঝুঁকিটা নেওয়া ঠিক হয় নাই। আসলে যে কোনো জিনিস, ডেইরি সেক্টরটা খুব একটা খারাপ সেক্টর। এই সেক্টরে কেউ যদি একটুখানি ভুল করে এটা একটা বিশাল আকৃতিক অ্যাক্সিডেন্ট। বুঝে শুনে আসলে এই সেক্টরে আসা লাগবে। এই জন্যে তাতে আমার সবচেয়ে আমার আগের কথা এখনও যা, শেষেও যায়, ছোটোর থেকে শুরু করতে হবে। ডেইরি সেক্টরে গেলে যে কোনো জিনিস হয়তো আপনি মনে করছেন আমি জার্সি করবো না ফিজিয়ান করবো না হলিস্টাইন ফিজিয়ান করবো। আচ্ছা, হয়তো আপনি কি করতে পারেন, 2টা ফিজিয়ান নিলেন, 2টা হলিস্টাইন ফিজিয়ান নিলেন। একটা জিনিস আমরা একটু জানতে চাই কাকা, আসলে যারা 3 মাস 4 মাসের যারা প্রজেক্ট করতে চায় তাদের জন্য কোন গরুগুলো পারফেক্ট হবে? তাদের জন্য 7 মাস 8 মাসের গরুগুলা নিলে আমার মনে হয় তারা লাভের সম্মুখীন হতে পারবে। এগুলাতে যে একটা চেঞ্জের একটা ধারা আছে, ধারাটা তারা দেখতেও পারবে, শিখতেও পারবে। কেননা একটা গরুকে যখন কিনে নিয়ে যায় সে যদি ট্রিটমেন্টটা না দেয় ঠিক মতো, এখন আমি কৃমির ইঞ্জেকশন করলাম কিন্তু তাকে আমি জিঙ্ক খাওয়াইলাম না, লিভার টনিক দিলাম না, তাহলে কিন্তু গরুটা হবে না, ডেভেলপ হবে না। না, ওটা কোর্স পরিপূর্ণ করলে এই জিনিসটা ডেভেলপ হবে। এখন আপনি নিজের কাছ থেকে নিজেই বুঝতে পারবেন যে না আমার জিনিসটা চেঞ্জ হচ্ছে কি না। অবশ্যই এই দিকটা ফলো করলে আমার মনে হয় কোনো ভাইয়েরা যদি নতুন নতুন উদ্যোক্তার ভাইয়েরা যে হয়তো আমি রেডি গরু কিনবো 12 মাস 13 মাস, আসলে কেনেন আপনি 8 মাস কিনে না, 8 মাসের থেকে যখনই আপনি 10 মাস 11 মাস হয়ে যাবে তখন আপনি বিক্রি করে একবারে যাবেন নতুন করে 12 মাসে যেতে পারবেন আপনি। তাহলে এটার সম্বন্ধে তারপরে এই 3-4 মাসের একটা প্রজেক্ট করলে এটার থেকে অনেকটা প্রফিট পাবে, সে পাবে, তার 4 মাসে আগায় গেল আরো। আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দর্শকদের আগে পুরা খামারটা একটু ঘুরে দেখাই। তারপরে আমার দর্শকদের বুঝবে না কিছু। এবারের পর্বে কি ধরনের গরু দেখাবেন? আমি এবারকার পর্বে আমি জার্সি দেখাবো আর 5টা ফিজিয়ান দেখাবো। আচ্ছা, মোট 19টার মতো গরু দেখাবো। আসলে গরু তো শেষ নাই আমার, কিন্তু সব বড় বড় গরু আছে, ছোটও আছে, কিন্তু এবার সবচেয়ে আমি হাই কোয়ালিটির ছোট জার্সি, মানে এক কথায় বলতে 7 থেকে 7.5 মাস 8 মাস
এগুলার মধ্যে কোনো ঠকার অপশন নাই, লসের অপশন নাই। আচ্ছা আর জার্সি গরু সব ওয়েদারের সাথে অ্যাডজাস্ট, কিন্তু জার্সি গাভিটা আপনি ইন্ডিয়া থেকে সরাসরি এনে অ্যাডজাস্ট করতে পারবেন না, কিন্তু বাচ্চাটা আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। বাচ্চা দিয়ে গাভী নিজে তৈরি করলে অ্যাডজাস্ট হয়ে যাবে। অ্যাডজাস্ট হবে। আচ্ছা, তো চলেন আমরা প্রথমে দর্শকদের একটু ঘুরে দেখাই ফার্মটা। দেখেন এই যে আমার এই লাটে। আচ্ছা, এই যে এই পাশে একটা আমরা শেড দেখতে পাচ্ছি। আসলে এই পাশে কি ধরনের গরুগুলো রাখছেন আপনি? এই পাশে গরু রাখি কাকা আমার, এগুলা পালা গরু, এগুলো আমি হ্যাঁ পালতেছি। ওই যে ওই পাশে 5টা মিরকাতে মাছে, এগুলা দিয়ে আমি এই লাইনটা বিক্রি করব না। আচ্ছা আচ্ছা, এগুলো লালন পালনে রাখছি। আচ্ছা, এই কতদিন ধরে লালন পালন করতেছেন এগুলো? এগুলো আমার 1 মাসের মতো হয়েছে। 1 মাসের মতো হয়েছে? জি, আমি এগুলা ছাড়বো আশা করি 3 মাসের সেক্টরে দিচ্ছি। এগুলো আমি 3 মাসের প্রজেক্টে রাখছি। 3 মাসের প্রজেক্টে রাখছেন, 1 মাস হয়েছে, আর 2 মাস পরে এগুলো আবার সেল করবেন? সেল করব। আচ্ছা আচ্ছা, তারপরে এই যে এই পাশে যে গরুগুলো দেখতেছি কাকা, এখানে এইগুলো আমি বর্তমান সেল করবো। এখানে একটা গরু সেল করা আছে, আর তিনটা গরু নন সেল আছে। আচ্ছা আমি লালন পালনে রাখছি। যে কোনো ভাড়া রাখছি, যে কোনো সময় এসে পছন্দ হয়ে গেলে গরু দিতে বাইক করবো। এখানে কোন গরুটা বিক্রি হয়েছে? এখানে গরু বিক্রি হয়েছে, এই গরুটা বিক্রি হয়েছে, আপনার এই মাঝেরটা বিক্রি হয়েছে, এইটা আছে। আচ্ছা, এটাও আমি একটা লালন পালনে রাখছি। এই গরুটা একটা ইংরেজের রাখছি। আচ্ছা, এগুলো লালন পালন করছেন আপনি? জি, আমি এটা 3 মাস পরে নিচ্ছি। 3 মাসের একটা প্রজেক্ট দিচ্ছি। আচ্ছা আচ্ছা, তারপরে এই যে এই পাশে আরো কিছু গরু দেখতে পাচ্ছি আমরা। এই পাশে যে গরুগুলো আছে, আমি বলছি, আগেও বলছি, এখনো বলবো, হ্যাঁ, এই গরুগুলা 2 দাঁত করে হয়েছে কাকা। এগুলাকে আমি আর এখন বকনা হিসাবে বলবো না। কেউ যদি মনে করেন আমি মাংসের দরে নেব, হ্যাঁ, কুরবানিতে আমি এই 2 মাস 3 মাস তাকে পুটিং দিয়ে মাংসের দরে নিলে আমি দিতে পারবো, তাতে তারা লাভবান হবে ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, তো আপনি এগুলো একদম মাংসের দরে দিবেন? মাংসের দরে দেবো। কুরবানি দিতে হয় তো, অনেকে বাজেটটা অত থাকে না, হ্যাঁ, হাইট থাকে না, কিছু কিছু কম। আর দেখা যাচ্ছে এই গরুটার যে বডি এক্সট্রা আছে, এটার গায়ে এখন বর্তমান 2 মণ মাংস আছে। অবশ্যই। সারা বছরে 2 মণ মাংস এখন বাজারে আমরা কিনতে গেলে 650 টাকা কেজি নিচ্ছি। 24,000 টাকা মূল ধরলে 2 মণ মাংসের দাম 48,000 টাকা। হ্যাঁ, ওইটার গায়েও তাই আছে, এইগুলাই আছে। কিন্তু এগুলা 100% এগুলা দাতা গরু আমি বলবো না যে এগুলা দাঁতে নাই। আচ্ছা আচ্ছা, অন্য খামারি হইলে এগুলো বলতে পারে যে হয়তো এগুলা দাঁতে নাই, কিন্তু এগুলো একটা জার্সি জাতের গরু। আচ্ছা আচ্ছা, 2 দাঁতের গরু হয়েছে বলে যে কনসেপ্ট করবে না তা না। একটা গরু দাঁত ছাড়া হলেও কিছু কিছু গরু আছে কনসেপ্ট করে। তার মাঝে এগুলোর একটু সংজ্ঞা আছে, এজন্য আপনি এগুলো মাংসের ওজনেই বিক্রি করে দেবেন, কোনো দর্শক যেন ক্ষতিগ্রস্ত না হয়। সে যদি বাড়িতে নিয়ে যায়, সে কনসেপ্ট যদি ধরাইতে পারে, সেটা তার দিক। আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মাংসের ওজনে এখান থেকে বিক্রি হবে। তারপরে এই যে এই পাশে ফিজিয়ানো দেখতে পাচ্ছি কাকা। এটা বিক্রি করবো আমি। এটা আচ্ছা, এটার বয়সটা কেমন? এটার বয়স হয়েছে 14 মাস। 14 মাস বয়স? আচ্ছা, তার মানে আর 2-3 মাস লালন পালন করলে এটা হিটে আসবে? জি, আর 2-3 মাস লালন পালন করলে হিটে আসবে। আসলে এগুলা আমার খামারে তো অনেক গরু, তো এগুলা দেখভাল করার লোক নেই, আমার সবসময় থাকতে হয় আমাদের ভিতরে। আচ্ছা, পারি না। এই গরুটা কেমন দাম রাখছেন কাকা? এটা 66,000 টাকা হলে একটা রেডি টাইপের বকনা আপনার কাছ থেকে নিতে পারবে? অবশ্যই। কিছুদিন আগে ভিটা আইছিল, আমি ভিটা দিয়ে আচ্ছা প্রথমবার মিসও করতে পারো। আচ্ছা আচ্ছা, দর্শক আমরা একটু ওলান পালানটা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এটা হিটে আসলে মিস করতে পারে, এই জন্য আমি দেই নাই। কিন্তু এবার যে ভাই নিবে, ওনার বাড়িতে গেলে উনি হিট দিলে অবশ্যই এটা রাখবেন। আচ্ছা, এই দামে এই কোয়ালিটির গরু কেউ দিতে পারবে না। আসলে গাভী গরুটা হাইটটা হলে দুধ হয় না, কিন্তু আসলে গরুটা কিন্তু খুব একটা হাইট হবে না, কিন্তু দুধের দিক দিয়ে হাইট হবে। আচ্ছা ঠিক আছে কাকা। তারপরে এই যে এই পাশে আরেকটা আমরা সুন্দর করে গরু দেখতে পাচ্ছি, এটা বিক্রি হয়ে গেছে না? ওইগুলা বিক্রি হয়ে আছে। আচ্ছা আচ্ছা, ওইগুলো বিক্রি হয়ে আছে। আচ্ছা, এগুলো কোথায় বিক্রি করছেন? কোথাকার ভাইয়েরা নিচ্ছে? আমার নরসিংদীর নিচে, আপনার কুমিল্লার এক ভাই নিচে, আপনি গাজীপুরের এক ভাই নিচে। আচ্ছা আচ্ছা, বিভিন্ন জায়গায় বিক্রি হয়েছে এগুলো। আচ্ছা, তো চলেন আমরা ওই পাশের গরুগুলো দেখাই দর্শকদের। গরুগুলো আজকের যে আমি দিব, এই যে আচ্ছা, এই পাশে সারিবদ্ধভাবে খুব সুন্দর সুন্দর
একই সাইজের কিছু গরু দেখতে পাচ্ছি আমরা লটে রেখেছি। এগুলা জার্সি, এগুলা একটা মানে চেপ জোরের জার্সি, এগুলা এভারেজ এই কোনায় থেকে আপনি 11 থেকে শুরু করে 13 মাস পর্যন্ত আছে। 11 থেকে 13 মাসের মতো এই বাচ্চাগুলো আছে এই লটে। আচ্ছা আচ্ছা, এগুলো আমি লালন পালনের লাইনে রাখছি। এগুলা হলো ভাই যদি নেন যে জার্সি গরু, আসলে আমার এগুলা কিন্তু ইন্ডিয়ান জার্সি, বাঘাবাড়ির মতো অত সুন্দর নয়, কিন্তু আমি চ্যালেঞ্জ করতে পারি ইন্ডিয়ানের সাথে বাঘাবাড়ি কোনোদিনও পারবে না। আচ্ছা আচ্ছা, এই গরুগুলোর এখানে কয়টা গরু আছে এই লটে? এই লটে 9টা গরু আছে কাকা। আর আমি একটা কথা বলি যে বাঘাবাড়ি বললে মানুষের তো আকর্ষণীয় হয় খুব ভালোভাবে। মানে আমাকে অনেক লোক ভাই বলে যে ভাই বাঘাবাড়ির জার্সি আছে কিনা। আমি একটা কথাই বলি যে বাঘাবাড়ির গরুর সাথে আর ইন্ডিয়ান জার্সির সাথে রাত দিন ফারাক। আচ্ছা আচ্ছা, তো এই 5 লিটার অবশ্যই ডেভেলপ হতে হবে। এই গরুগুলোর তো বডি স্ট্রাকচার খুবই ভালো দেখা যাচ্ছে। এগুলো কি আপনি কৃমিনাশক করে রাখছেন? জি, আমি এগুলা কৃমিনাশক করে রাখছি। আমার এগুলা মানে এগুলার মধ্যে ধরেন নতুন গরু ঢুকছে, আবার একটা বিক্রি হয়ে গেলে কোনো ভাই কিছু পছন্দ হয়েছে নিয়ে যাচ্ছে, ওইটার জায়গা আমি আর একটা দিয়ে পূরণ করতেছি। আচ্ছা আচ্ছা, এখন এই 9টা যদি লটে নিতে চাই আমি লটে দিতে পারবো। আচ্ছা, এই 9টা গরুর লটটা কেমন দাম পড়বে কাকা? এই 9টা গরু যদি লটে নেয় আমি 47,000 টাকা করে নিব। 47,000 টাকা করে? যে লট আকারে যদি নেয় আপনি দেখেন যে জার্সি কিনা। আচ্ছা আচ্ছা, মাথাগুলা দেখালে হবে। তলায় আমি বান তো অবশ্যই সাদা থাকতে হবে। বানগুলা যেগুলো সাদা না থাকলে ওটা জার্সি না। দর্শক দেখতে পাচ্ছেন এই লটটা কিন্তু 47,500 টাকা করে হলে আপনারা এখান থেকে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, এখানে 9টা গরু আছে না? 9টা গরু আমি 47,000 টাকা করে দিচ্ছি। আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আপনার সাথে কথা বলে নিতে পারবে এই গরুগুলো। তারপরে যে এই পাশে খুব বিগ সাইজের কিছু গরু দেখতে পাচ্ছি। এই 2টা গরু কাকা আমি বর্তমানে আর বিক্রি করতে চাচ্ছি না। কয়েকটা ভাই দাম বলছিল, আসলে এই রোজা রমজানের দিন বাড়ির থেকে বাড়ানোর কারো সম্ভব না। আচ্ছা আচ্ছা, আমারই তো বাড়ানো সম্ভব না। অনেক বিগ সাইজের গরু দেখতে পাচ্ছি। আমি একটু মানে লালন পালনের দিকেই গেছি। এখন কোনো ভাই যদি আইসে যদি নেয় দেখে শুনে তার কাছে আমি বিক্রি করবো। আসলে গরুগুলোকে সরাসরি না আসলে বোঝা যায় না যে এগুলা কোন জাতের গরু। আসলে দাম চাইলে বলে এই টাকা কি গাছের পাতা। আসলে এই জাতের একটা বাচ্চা, একটা সিম্পল একটা বাচ্চা গরু 7 মাস 8 মাসের একটা বাচ্চা কিনতে গেলে লাগবে 1 লাখ টাকা। অবশ্যই, এগুলো তো এই গরুটা প্রেগনেন্ট আছে। প্রেগনেন্ট? জি। এটা কত মাসের প্রেগনেন্ট আছে? এটা 2 মাসের নিচেই আছে, আমার কার্ড সহকারে আছে। হ্যাঁ, একবারে আমি যেদিন থেকে ইয়া করছি আমি ভিডিও করেও রাখছি। আচ্ছা, অনেক বিগ সাইজের একটা গরু তো। বিগ সাইজের গরু। আর এটা আমার 6 শেষ 7 পড়ছে। 6 মাস শেষ 7 মাসে পড়ছে। আচ্ছা আচ্ছা, এই জোড়া যদি আমার কোনো দর্শক ভাইয়ের পছন্দ হয়? না, আমি জোড়ার দাম বলবো না, অনেক ভাই দামাদামি করতে, আমি দাম আলোচনা সাপেক্ষে রাখছি। আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে এখানে সরজমিনে এসে দেখে শুনে এই গরুটা নিবে। রাত বান 4টা বান 4 জায়গায় সাদা, মানে 4টা বান এত সুন্দর আল্লাহ মাশাআল্লাহ দিছে, কিন্তু আসলে ভাই সঠিক জিনিস সঠিক দাম একটু জানে না। এই গরুটা যদি একটা গাড়ি গরু 5 লক্ষ টাকা বিক্রি হয়, এটা সেই গরুটা নিঃসন্দেহে আমি বলতে পারি। আচ্ছা আচ্ছা, তারপর এই পাশে আরো কিছু বড় বড় সাইজের কিছু গরু দেখতে পাচ্ছি কাকা আমরা। এই প্রেগনেন্ট গরুটা বিক্রি হয়ে গেছে কাকা, এটা বিক্রি হয়ে গেছে। এই জার্সি গরুটা এটা আমি রাখছি, ওইটাও আমি রাখছি জার্সি। আচ্ছা আচ্ছা, এই দুইটাই প্রেগনেন্ট, 5 মাস করে প্রেগনেন্ট। 5 মাস করে দুইটাই প্রেগনেন্ট আছে। এটা হচ্ছে আপনি। আচ্ছা, দুইটাই তো প্রথম বিয়ানের নাকি? না না, এটা দুইটাই দ্বিতীয়। দুইটাই দ্বিতীয় বিয়ান। কিন্তু যে কোনো ভাই বললে গরুর যে গেটআপে বলে যে প্রথম বিয়ান, এটাও দ্বিতীয় বিয়ান, 4 দাঁত। আচ্ছা, ওইটা দাঁতে কয়টা? ওটা 6 দাঁত। ওটা 6 দাঁত। দুইটাই দ্বিতীয় বিয়ানের গরু? হ্যাঁ, দুইটাই দ্বিতীয় বিয়ান। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু জার্সি। আচ্ছা, এগুলো কোনো দর্শকের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে আপনার কাছ থেকে? আমি আলোচনা সাপেক্ষে নিতে পারবো না। আমি দুইটা গরুর দাম রাখছি 1 লক্ষ 2 লক্ষ 45,000 টাকায় দুইটা গরুর দাম। কেউ যদি একসঙ্গে নেয় কোনো দামাদামি চলবে না এখানে। আচ্ছা, 2,45,000 টাকা হলে আমি দিতে পারবো। এই দুইটা গরু আপনি দিতে পারবেন? হ্যাঁ, তার মানে 1,22,000 টাকা করে পড়ছে। জি, একসঙ্গে নিলে
আচ্ছা, আমি সব কোয়ালিটির গরু তাতে এই গরুগুলোর এর আগের ল্যাকটেশনের দুধের রেকর্ড কেমন ছিল কাকা? এটা বাবা আমাদের গৃহস্থর হাতের বলার জিনিস, ঠিক আছে। হ্যাঁ। আসলে কেউ সত্য বলে, কেউ মিথ্যা বলে, কিন্তু আমার এক্সপিরিয়েন্সে এই গরুগুলার প্রথম ল্যাকটেশনে এটা 10-এর উপর ছিল দুধ। 10-এর উপর ছিল। আমি বলবো না যে এটা 18 হয়েছে, এটা ওই গৃহস্থ বলতে এটা 20 হয়েছে, না, এটা আমার ধারণাতে আমি বলছি এটা 10-এর উপরে আছে দুধ। সিম্পটম দেখে আশা করা যায় 15 লিটার হবে। 15 লিটারের মতো দুধ পাওয়া যেতে পারে এবারে। আচ্ছা ওই পাশে একটা গির রাখছি আমি। আচ্ছা, এই মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গির দেখতে পাচ্ছি আমরা। এটা আমার খামারের একটা স্যাম্পল, আসলেই মানুষ, আমি হট কালেকশন করি দাদা। আমরা আচ্ছা, কানগুলো তো মাশাআল্লাহ খুব বড় বড়, গিরের যে বৈশিষ্ট্য থাকার দরকার সবগুলো এটার মধ্যে রয়েছে। আচ্ছা, এটার কেমন পার্সেন্টেজ আপনার? এটা আছে বাবা, এটা 70% আছে, এবার কেউ বলবে 85% আছে। আচ্ছা আচ্ছা, 70%-এর একটা গির। জি, এটা 70% এর গির। এটা আসলে কেউ বলে, কেউ বিক্রি করে কথা, আর কেউ বিক্রি করে লেবার। আসলে মানুষ এখন হয়ে গেছে প্রেমে, সবাই প্রেমে করছে, যার যার প্রেমে শেষে পড়ে। অরিজিনাল যে একটা জিনিস, যে ন্যায্য দাম, ন্যায্য মূল্য, সঠিক জিনিসটা মানুষের চেনানো, এটা কেউ চেনায় না এখন। আচ্ছা আচ্ছা, সবসময় ভুলভাল বোঝায়। আচ্ছা, এই গরুটার বয়সটা কেমন চলছে? এটার বয়সটা চলছে 14 মাস। 14 মাস বয়স চলছে। আচ্ছা, এই গরুটা যদি আমার কোনো দর্শক ভাইয়ের দেখে শুনে পছন্দ হয়, কেমন দাম রাখছেন কাকা এটা? 76,000 টাকা। 76,000 টাকা এটার দাম রাখছেন। এর মাঝেও দরদাম করে নিতে পারবে। দরদাম করে নিতে পারবে, কিন্তু সামান্য সীমিত। আচ্ছা আচ্ছা, তারপরে এই যে এই পাশে আরো কিছু গরু দেখতে পাচ্ছি আমরা। হ্যাঁ, এবার আমি জার্সি দেখাবো। এই লটে আছে আপনার 13টা জার্সি আছে একসঙ্গে, কেউ যদি লটে নাই, হ্যাঁ, দাম রাখছি 42,500 টাকা। 42,500 টাকা করে দাম রাখছেন। এটা জার্সির মধ্যে যদি একটু নিষ্ঠুর হইতে পারে পার্সেন্টেজ, কিন্তু এগুলা জার্সি, আসলে হাতের পাঁচ আঙ্গুল তো এক সমান নয়। আচ্ছা, এই পার্সেন্ট কম বেশি আছে এর মধ্যে? আছে, আমি বলবো না যে সবই আমার জার্সি, সব পার্সেন্টেজ জার্সি আছে। কোনোটা 75% আছে, হ্যাঁ, কোনোটা 60% আছে, কিন্তু 50-র নিচে নাই, 50-র উপরে আছে। আর এমনি সব গরুগুলোই আল্লাহর রহমতে 100% সুস্থ সবল আছে। সুস্থ সবল মানে সেই সুস্থ সবল, কোনো নিয়ে আসি। এটা আমি তো অনেক দিন ধরে আসলে এগুলো আমাদের বাইরে, কিন্তু একদম আমাদের ওয়েদারের সাথে অ্যাডজাস্ট। সামান্য দেখা যাচ্ছে আমরা যেহেতু কোনো গৃহস্থর বাড়ি থেকে গরু কিনে আনলে, হয়তো আমার খামারে আনলে 2 দিন খায় না, কিন্তু এগুলা তা না, এগুলা খাবার উঠলে যাচ্ছে। আচ্ছা কাকা, এখানে শুরুতে 1 নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, এটা কোন জাতের গরু? এটা একটা বাবা জার্সি গরু, কিন্তু এটা মূলত আমাদের অনেক প্রতিবেদনে অনেক ইউটিউবার ভাই আছে বলে এটা বাগাবাড়ি বলা যায়। আচ্ছা আচ্ছা, এটা বাগাবাড়ি বলবে, কিন্তু না, আমি তা বলবো না। এটা বাগাবাড়ি না, আমার এটা ইন্ডিয়ান বাচ্চা, ইন্ডিয়ান বর্ডার থেকে সংগ্রহ করা। এটা ইন্ডিয়ান বাচ্চা, আমি বলবো না যে বাগাবাড়ি বললে বলে ডিমান্ড বেশি হয়। ওলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো গরুটার। হ্যাঁ, একটা ডানু জাতের একটা জার্সি। এটা আচ্ছা, এই জার্সি এই গ্রেডের জার্সি। বয়সটা কেমন চলছে এটা? বয়স 7.5 মাস। 7.5 মাস বয়স চলছে। আচ্ছা, এই বাচ্চাটা যদি আমার কোনো দর্শক ভাইয়ের দেখে শুনে পছন্দ হয়, কেমন দাম রাখছেন এই সিঙ্গেলে? বাচ্চাটার দাম রাখছেন 35,000 টাকা। 35,000 টাকা এটা সিঙ্গেলের দাম রাখছেন, দরদাম করে নিতে পারবে? নিতে পারবে, কিন্তু সীমিত। আচ্ছা, আসলে জিনিসটা ছোট, কিন্তু আসলে কেউ কোনো দর্শক মন্তব্য করবে, আসলে ভাই এত ছোট করে এত দাম হইলো কেন? আসলে 40,000 টাকা হইলে কিন্তু আবার 1.5 মণ ওজনের গরু পাওয়া যায়, কিন্তু 1.5 মণের গরু পাইলেও এই গরুটা পাবে না সে। আচ্ছা আচ্ছা, এটা সরাই দেন। পরে সিরিয়াল নাম্বার 2-এ আরেকটা সুন্দর করে লাল রঙের বকনা দেখতে পাচ্ছি আমরা কাকা। লাল রং বাবা, লাল রং না, এটা একটা বিস্কিট কালারের জার্সি। এটা বিস্কিট কালারের জার্সি। জি, আচ্ছা আচ্ছা, এই যে একটা জার্সির বৈশিষ্ট্যটা, বামটা একটা সাদা থাকতে হবে, লেজটা গিরির উপরে থাকতে হবে। কানগুলা দেখেন আপনি, কানগুলা, চোখগুলা ডাগা ডাগা আছে, গলাটা একবারে সুরঙ্গ। এক কথায় বলতে গেলে কি ড্রাগনের মতো। ড্রাগনের যেমন গলায় কোনো কম্বল থাকে না, হ্যাঁ, এটাও সেই জার্সি, এটা ড্রাগনের মতো। গলাটা একেবারে চিকন দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা, এই জার্সিটার বয়সটা কেমন চলছে? এটার বয়স 8 মাস চলতেছে। 8 মাস বয়স চলছে। জি, একটা সম্পূর্ণ সুস্থ সবল বাচ্চা।
কেমন দাম রাখছেন এটা? এটার দামও আমি 35,000 টাকা রাখছি। এটাও 35,000 টাকা আপনি সিঙ্গেলে দাম রাখছেন, কোনো দর্শক ভাই লটে নিতে চাইলেও নিতে পারবে। আচ্ছা, এটা সরায় দেন। পরে সিরিয়াল নাম্বার 3-এ মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কিউট বাচ্চা দেখতে পাচ্ছি কাকা আমরা। এটা একটা খুবই একটা সুন্দর জার্সি। এটা একটা খুব আমার কাছে খুবই সুন্দর একটা হাই কোয়ালিটির একটা বিস্কিট কালারের জার্সি। যে জার্সির ভিতরে যে বৈশিষ্ট্যটা থাকা উচিত এটার ভিতরে আছে কিনা এটা দর্শক যাচাই করবে, আমি বলবো না কিছু এটার সম্বন্ধে। আচ্ছা আচ্ছা, গলাটা কিন্তু একেবারেই চিকন গলা, চিকন একবারে, কান দুইটা একেবারে শালিকের কানের কান, মাথাটা দেখবেন একবার এখানে গর্ত, মানে খুবই একটা সুন্দর জার্সি, গলাটা একবারে সুরঙ্গ। আচ্ছা আচ্ছা, এই যে বাচ্চাটার বয়সটা কেমন চলছে এই এখন? বাচ্চাটার বয়স 7 মাস। 7 মাস বয়স চলছে। আচ্ছা, 7 মাসের বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন, খুবই একটা সুন্দর বাচ্চা। কেমন দাম রাখছেন এই বাচ্চাটার? এই বাচ্চাটার দাম রাখছেন 35,000 টাকা। এটাও 35,000 টাকা আপনি দাম রাখছেন। কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আপনার সাথে কথা বলে নিতে পারবে। সিরিয়াল নাম্বার 4-এ আরেকটা সুন্দর করে আমরা বকনা বাচ্চা দেখতে পাচ্ছি কাকা। এটা কোন জাত? এটাও একটা জার্সি জাতের গরু। এটাও একটা জার্সি বকনা। জি, আমার আর গরু সম্বন্ধে এই লাটে আমার যে গরু 10টা গরু আছে, ইনশাআল্লাহ এগুলা সম্বন্ধে আমার কিছু বলতে হবে না, দর্শকরা যাচাই করে নেবে। দর্শকরা দেখলেই বুঝতে পারবে আসলে। কিন্তু আমার একটাই কথা থাকবে, এগুলা জার্সি, কিন্তু জার্সি কি না এটা দর্শক যাচাই করবে। আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটার বয়সটা কেমন চলছে কাকা? এটার বয়স 7.5 মাস। 7.5 মাস বয়সের একটা বাচ্চা। আচ্ছা, এটা যদি আমার কোনো দর্শক ভাইয়ের দেখে শুনে পছন্দ হয়, কেমন দাম রাখছেন এটা? এটা 35,500 টাকা। এটাও 35,500 টাকা দাম রাখছেন। এর মাঝেও দরদাম করে নিতে পারবে। সীমিত দরদাম করে নিতে পারবে। এটা এই গ্রেডের একটা জার্সি, চোখগুলা ডাগা ডাগা, চোখের পাপড়িগুলা কালো মিচমিচা। জার্সির যে বৈশিষ্ট্যটা থাকার দরকার এটা তার ভিতরে আছে। তারপরে লটে একটা দাম বলে দিবেন। হ্যাঁ, লটে আমি একটা দাম বলে দেব, কেউ চাইলে লটেও নিতে পারবে। লটেও নিতে পারবে। আর এই যে বিস্কিট কালারের জার্সির যে বৈশিষ্ট্যটা আরেকটা আছে, হ্যাঁ, মানুষ এই জিনিসটা ফলো করলে আসলে কাউকে কেউ ঠকাইতে পারবে না, কিন্তু এটারও একটা গোমর আছে। জার্সি গরুটা খালি বান সাদা হইলেই হবে না, জার্সি চিনার কয়েকটা দিক আছে। আচ্ছা, কি কি দিক দেখে আসলে আমরা বুঝবো, একটু দর্শকদের যদি দেখাতেন বা একটু বুঝাতেন। এই যে কানগুলা দেখতে হবে, এই যে গলার, এটা কিন্তু পুরোটা লাল, কিন্তু হ্যাঁ, এটার গলার অংশটা কিন্তু সাদা। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা গরু দেখবেন আপনার এই পাশার কাজ দিয়ে সাদা আছে কিনা, এই জিনিসটা আপনাকে দেখান যে এই স্টাফটা সাদা স্টাফটা আছে নাকি। এই শরীরটা লাল খয়েরি, কিন্তু এটা বিস্কিট কালার, পাশার কাজ দিয়ে এটা বিস্কিট কালার। প্রত্যেকটা গরু আঙ্কেল আপনি একটা জিনিস ফলো রাখবেন। দর্শক দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গরুরই কিন্তু একটা সাদা একটা বর্ডার রয়েছে। আচ্ছা, এগুলো দেখে আসলে অনেকটা জাতমান বোঝা যায়। হ্যাঁ, কোয়ালিটি নির্বাচন করা যায়। ঠকাইতে পারবে না। একটা আমার থেকে না নিক, অন্য জনের থেকে নিল। আচ্ছা আচ্ছা, এই যে একটা গরু, এই দেখেন এইটারও কিন্তু একটা স্টাফ আছে, কিন্তু এটারও একটা স্টাফ রয়েছে। হ্যাঁ দেখেন, এটা দেখেন আচ্ছা, সুন্দর একটা সাদা বর্ডার টাঙানো আছে, প্রত্যেকটা গরুর এইভাবে টাঙানো আছে। আর এটা একটা এই গ্রেডের জার্সি, এটা একটা ড্রাগন জার্সির মতো। এটা একটা ড্রাগন জার্সির মতো, এই গ্রেডের একটা জার্সি। উঁচা, মানে সব দিক দিয়ে পারফেক্ট, যাকে বলা হয় জার্সি। জার্সি গরুটার গলাটা একবারে ড্রাগনের মতো থাকতে হবে। আচ্ছা, তে আমরা এই যে 4 নম্বর গরুটা আমরা দেখালাম দর্শকদের, এটার দামটা বলা হয়নি, একটু যদি দামটা বলতেন এটার। এই 4 নম্বর গরুটার দামও 35,500। হ্যাঁ, আর 5 নম্বর গরুটার দাম চাচ্ছি আমি 36,500 টাকা। 36,500 টাকা। জি। আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আপনার সাথে কথা বলে নিতে পারবে। সিরিয়াল নাম্বার 6-এ আরেকটা সুন্দর করে বকনা দেখতে পাচ্ছি কাকা আমরা। এটা একটা বাবা, এটা একটা সুন্দর একটা হাই কোয়ালিটির জার্সি বলে। আচ্ছা, এটা একটা আরেক জাতের জার্সি। আচ্ছা, এই জাতটাকে বলা হয় ডলফিন জাত। আমরা বলি যে ডলফিন, মানে গোটা যে এত লম্বা হবে ধারণার বাইরে। ডলফিন নামকরণ করার আসলে কারণটা কি? আর কারণটা কিন্তু গোটা অনেক লম্বা হবে, গরুটা অনেক লম্বা হবে। দেখেন আপনি একটুখানি দর্শকের দেখান, গরুর পাছার থেকে বডির থেকে ইয়াটা কত দূর ইয়া হয়েছে, কিন্তু আরগুলা এর চেয়ে কিন্তু খাটো। আর তার হচ্ছে মাথার বৈশিষ্ট্যটা দেখেন, ওই যে ডলফিন যে হবে না, কপালেও একটা ঝুঁটি আছে। আচ্ছা, এই জাতের জার্সিগুলা বিগ সাইজ হয়, ডলফিন আমরা বলি, ডলফিন বিগ সাইজ লাগবে না কিন্তু এগুলা, কিন্তু দুধে খুব হাইট হবে। আচ্ছা আচ্ছা, তো এই গরুটার বয়সটা কেমন চলছে কাকা? এর বয়স 8 প্লাস। 8 মাস প্লাস বয়স চলছে। কেমন দাম রাখছেন এটা? এটার দাম রাখছি আমি 38,500 টাকা। 38,500 টাকা এটার দাম রাখছেন। কোনো দর্শকের পছন্দ হলে নিতে পারবে আপনার সাথে কথা বলে। অবশ্যই, কিন্তু গরু একটা
ডলফিন জাতের জার্সি এটা। সিরিয়াল নাম্বার 7-এ আরেকটা সুন্দর করে বকনা দেখতে পাচ্ছি কাকা আমরা। আসলে কাকা বোঝার উপায় নাই, এটা হয়তো মিনি জার্সি কেউ বলে, আমি বলবো না যে এটা মিনি জার্সি হবে কিনা। আসলে মিনি জার্সি কিছু দিক নিশ্চয়টার ভিতরে আছে। আচ্ছা আচ্ছা, এটার এই দেখেন গলাটা দেখেন একবারে সুরঙ্গ, চামড়াটা স্কিনটাতে এত পাতলা হবে তা বললে সারে না। আচ্ছা, এটা মিনি জার্সির মধ্যে পড়ে। আচ্ছা, মিনি জার্সিটা আমরা কিভাবে বুঝবো কাকা? এটা মিনি জার্সিটার বোঝার উপায় হচ্ছে আপনার এই যে গলাটা কিন্তু এটার আবার একটু খাটো আছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, এটা একটা মিনি জার্সি চেনার বৈশিষ্ট্য। এটা গলাটা খাটো হলে এটা মিনি জার্সি হবার ডিগনিকশন থাকে, কিন্তু আসলে আমি এটা বলবো না যে মিনি জার্সি হবে। আচ্ছা আচ্ছা, এটার ভিতরে একটা প্রভাব আছে। এটা মিনি জার্সিরও কিছু পার্সেন্টেজ রয়েছে এটার মধ্যে। আচ্ছা, এই বাচ্চাটার বয়সটা কেমন চলছে এখন? এই বাচ্চাটার বয়স 8 প্লাস। 8 মাস প্লাস বয়স চলছে, সম্পূর্ণ সুস্থ সবল একটা বাচ্চা। ইন্ডিয়ান বাচ্চা আছে আমার দেশে একজাস্ট আমার কাছে আমি ছাড়ি দিলে মনে হয় আমি ধরতে পারবো না। আচ্ছা, কেমন দাম রাখছেন এটার? দাম রাখছেন 35,500। 35,500 টাকা এটার দাম রাখছেন, এর মাঝেও দরদাম করে নিতে পারবে। সিরিয়ালের 8 নম্বরে আরেকটা সুন্দর করে বকনা দেখতে পাচ্ছি কাকা আমরা। এটা কোন জাতের বকনা? আসলে বাবা এটা কোন জাতের বকনা আসলে এখন দর্শকরাই নির্বাচন করবে। আমার বলার দিক নিশ্চয় এটা একটা জার্সি বাচ্চা। আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটার বয়সটা কেমন চলছে? এটার বয়স 8 প্লাস। 8 মাস প্লাস বয়স চলছে। এটা মানে এটা একটা ড্রাগন হাটের, মানে এই হাটের থেকে যে দুধ বাড়াবে, আসলে শুধু শরীরে মোটা হইলে দুধ হয় না গরুর, বড় হইলেই দুধ হয় না, বডি হলেই দুধ হবে না। দুধের একটা দিক নিঃসন থাকে গরুর। আচ্ছা আচ্ছা, তার পেটটা দেখেন একটুখানি ঝোলা। জার্সি গরুর যে বৈশিষ্ট্যটা এটার মধ্যে আছে। আর জার্সি গরু নেই ইনশাল্লাহ, বাচ্চা দিলে ওকে না খাওয়াইলেও 10-এর দুধ দিবে। আচ্ছা, কেমন দাম রাখছেন কাকা এটার? এটার দাম রাখি 35,500। 35,500 টাকা এটার দাম রাখছেন, এর মাঝেও দরদাম করে নিতে পারবে দর্শকরা। সিরিয়াল নাম্বার 9-এ আরেকটা সুন্দর করে বকনা দেখতে পাচ্ছি কাকা আমরা। এটা একটা জার্সি জাতের বকনা বাবা, দেখেন গলার কাছ দিয়ে সাদা, পেছনের স্টারটা সাদা আছে। আসলে আমি আর জার্সি কথা আমি বলতে বলতে জার্সি যেভাবে বুঝবে দর্শকরা, এই যে সাদা স্টাফটা দেখে আসলে এটা দিক নিঃশ্বাসে পায়ের খুর কালো হতে হবে, নিজের আগাটা অবশ্যই কালো হতে হবে। আচ্ছা আচ্ছা, তো এই বাচ্চাটার বয়সটা কেমন চলছে এখন? এটার বয়স 8.5 মাস। 8.5 মাস বয়স চলছে। আচ্ছা, পরিপূর্ণ সুস্থ সবল আছে, একবারে সুস্থ সবল বাচ্চা। চারটা বান দেখেন একেবারে আঙ্গুরের মতো। আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটা যদি যেমন কোনো দর্শক ভাইয়ের দেখে শুনে পছন্দ হয়, কেমন দাম রাখছেন এটা? 36,000 টাকা দাম রাখছি। 36,500 টাকা এটার দাম। কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে আপনার কাছ থেকে। আচ্ছা, মাশাআল্লাহ, সিরিয়াল 10 নম্বরে একটা বিস্কিট কালারের জার্সি দেখতে পাচ্ছি কাকা আমরা। হ্যাঁ জি বাবা, একটা বিস্কিট কালারের, এটা পুরাপুরি বিস্কিট কালারের। আচ্ছা, এটা জার্সি। আচ্ছা, এই জার্সিটার বয়সটা কেমন চলছে এখন? এটার বয়সও 8.5 মাস কাকা। 8.5 মাসের মতো বয়স চলছে। আসলে 8.5 মাস বলি আমরা একটা অনুমানে, আসলে যেহেতু আমাদের বাড়ির গাভীর থেকে তার হয় নাই, এটা আমরা একটা দিক নির্দেশ ফলো করে বলি, হয়তো 5 দিন বেশি হয়, না হলে 5 দিন কম হবে, এটার বেশি কিছু নয়। 19-20 হতে পারে এটা বয়সটা। অ্যাকুরেট বয়স তো বলা আসলে কোনোভাবেই সম্ভব না। আর এই যে জার্সির যে বৈশিষ্ট্যটা সাদা স্টেপ, আর এই যে পাঞ্চারটা দেখবেন। আচ্ছা, বাঞ্চারটা আসলে খুবই ভালো। এই গরুটার বয়স কেমন বললেন? এটা 8.5 মাস। 8.5 মাস বয়স। কেমন দাম রাখছেন কাকা এটার? এটারও দাম রাখছি বাবা 38,500 টাকা। 38,500 টাকা এটার দাম রাখছেন। কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দর দাম করে নিতে পারবে। আচ্ছা, তো এই যে এই লটের এই 10টা গরু আমরা দেখালাম দর্শকদের, এখানে যে 10টা জার্সি আমরা দেখতে পারলাম লটে রয়েছে। এই লট ধরে যদি আমার কোনো দর্শক ভাই এই 10টা জার্সি যদি একসঙ্গে কোনো ভাই নিতে চায়, একসঙ্গে নিলে যে কোনো ভাই একসঙ্গে নিলে যে ডেইরি সেক্টরে যার কাজ করার ইচ্ছা আছে, আমার মনে হয় এই বাচ্চাগুলো একসঙ্গে নিলে প্রফিটটাও তার কম যাবে, লাভ সংখ্যাটা বেশি দাঁড়াবে, তার থেকে অভিজ্ঞতাও আসবে ইনশাআল্লাহ। আচ্ছা, এখানে 10টা বাচ্চা রয়েছে এই লটে। 10টা বাচ্চা। 10টা বাচ্চার কেমন দাম রাখছেন? 10টা বাচ্চা যদি যে কোনো ভাই একসঙ্গে নেয়, আমি 32,500 টাকা করে নেব। 32,500 টাকা করে হলে এই 10টা বাচ্চা এখান থেকে নিতে পারবে আপনার কাছ থেকে। দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর কিন্তু জার্সি, লং প্রোটেক্ট হবে, কিন্তু সময়টা একটু লং লাগবে। খুবই সুন্দর সুন্দর জার্সি। আপনারা চাইলে কিন্তু এই বাচ্চাগুলো এখান থেকে লটে নিলে সর্বোচ্চ আপনাদের ভালো হবে, সর্বোচ্চ ভালো সুযোগ সুবিধা পাবেন। অল্প টাকায় একটা ভালো মানের জিনিস পাবে, সবার কোনো অপশন নাই এটার ভিতর থেকে খাবে।
এটার থেকে কোনো ঠকার অপশন নাই, এটা খাবে। আসলে ছোট গরুটাই বড় হয়, বড় গরুটা কিন্তু আর বড় হয় না। তো আমার মনে হয় এগুলো নিয়ে করলেই ভালো হয়। তো কাকা আপনার গরুগুলো তো দর্শক ভাইদের দেখালাম, হ্যাঁ, তো এখানে তো আরো প্রচুর গরু রয়েছে। অনেক গরু আছে, আমি কিছু কিছু সেক্টর লালন পালনের সেক্টরে রাখছি। দেখা যাচ্ছে একটা আমার কাছে থাকলো, দেখা যাচ্ছে একটা গরু আমার টার্গেট আসলো, এই গরুটা আমাকে 20 দিন রাখবো, 20 দিন রাখার পরে একটা ডেভেলপ হবে। এখন আমার 2000 টাকা প্রফিট হচ্ছে, আমার মনে হয় এখন আমার কাছ থেকে 6000 টাকা প্রফিট হবে। আমি এইভাবে প্রত্যেকটা সেক্টরে আমি গরু ভাগ ভাগ করে রাখছি। কিন্তু যেগুলো আমি প্রতিবেদন দেবো ডাইরেক্ট, এগুলো আমার বিক্রি সেক্টর। ওগুলোর মধ্যে কি যদি সবগুলাই বিক্রি করে দুইটা থাকলো। আজকের মেন টার্গেট হচ্ছে এই যে 10টা গরু লাস্টে আমাদের দেখালেন, এই 10টাই আমার টার্গেট আজকে, মেন টার্গেট। আচ্ছা আচ্ছা, তা আমার অনেক দর্শক ভাই রয়েছে। আসলে এই যে এই খামারটা তো দীর্ঘ 3-4 বছর ধরে শাহান ভাই প্রতিবেদন করেছে। শাহান ভাই পাবনা জেলা ঈশ্বরদী থানার ভেতরে আসলে ডেয়ারি সেক্টর বলতে এটাই ছিল। দ্বিতীয় কোনো খামার ছিল না ডেয়ারির। এখন অনেকেই সাইনবোর্ড ঝুলায় ডেয়ারি দিচ্ছে। আসলে ডেয়ারিটা তো আসলে খুব সহজ ব্যাপার না, অনেক পুরাতন একটা খামার। এটা অনেক মানে ডেয়ারি সেক্টরে আসতে হলে অনেক দিক পাড়ি দিতে হয়। আমার মামাও অনেকবার অ্যাক্সিডেন্ট খাইছে, ফিসল খাইছে, গরু কিনছে, চাপ লাগছে, বাছুর মারা গেছে। গরু একটা গাভীর থেকে যখন বাচ্চা হারাই যাবে, গাভীটার দাম পুরাপুরি অর্ধ হয়ে যাবে। যদি আপনি 2 লক্ষ টাকা দিয়ে কিনেন, একটা বাচ্চা অ্যাক্সিডেন্ট হলো, গাভীটার দাম হলো মাংসের দাম। একটা গাভীটার গায়ে খুব জোরে গেলে মাংস থাকে 4 মণ। একটা অসুস্থ 4 মণের গরুর দাম কত দেবে আপনি? আচ্ছা আচ্ছা, তো শাহান ভাই তো এখন ভিডিওতে আসতেছে না? না মামা, এখন রোজা রমজানের দিন ইবাদত বন্দী করতেছে, আর সর্বক্ষণে তো মামা বলে আসছে কালেকশন আমিই করি এই যাবত ধরে। ইনশাল্লাহ যতদিন বাসায় রাখবে মা ডেয়ারি ফার্মে, আমি কালেকশন করব। আচ্ছা আচ্ছা, এই আগেও আপনি কালেকশন করতেন না? শাহান ভাই অনেকবার বলেছে, আতিক বলছে যে বাঘা মিলন বলতে অনেকবারই বলেছে, কিন্তু আসলে কেউ হয়তো আমাকে দেখে নাই। কিন্তু আমি সেই বাঘা মিলন অনেকে হয়তো দেখে নাই, জানে নাই, খালি না আমি শুনছি। কিন্তু আচ্ছা, কিন্তু ওনার ভাগ্নে আপনারও শাহান ভাইয়ের প্রোগ্রামও আমরা দেখেছি, প্রতিটা প্রোগ্রামে আপনার নাম্বারও স্ক্রিনে দেওয়া থাকে। আছি আমি, আল্লাহ যতদিনে আমাকে বাঁচায় রাখে আমি গরুর ভিতরেই থাকবো। আল্লাহ বাঁচায় রাখলে আমি মা ডেয়ারি ফার্মের সাথেই যুক্ত থাকবো। আচ্ছা আচ্ছা, তো এই যে এই গরুগুলো দর্শকদের দেখালাম, সামনে তো ঈদও চলে আসছে, আর আপনারা তো অনেক পুরাতন ব্যবসায়িক, তা আমার দর্শকদের জন্য ঈদের কি কোনো সুযোগ সুবিধা দিবেন? ঈদের সুযোগ সুবিধা আসলে এই যে গরুগুলো আমি দেখাইছি, যে পার্সেন্টেজের যেই গরুগুলার যে দাম, আসলে আমি কিন্তু সেই দামটা ধরি নাই, বলি নাই। কিন্তু অনেকেই বলে যে বাঘাবাড়ি গরুটার দাম বেশি। আসলে যে অনেকে আমার কাছ থেকে নিয়ে যায় বাঘাবাড়ির কথা বলে। এখন যদি আমি কথাটা বলি তাহলে ব্যবসা সেখন আমার ঘরে ধরেন এমনি শত্রু হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেব। ফোন নাম্বারটা তো অবশ্যই বলবো। আর দর্শক যার থেকে, আমার থেকে নিতে হবে না, যার থেকে যেখান থেকে ক্রয় করুক, আসলে তার ব্যাকগ্রাউন্ডটা যেন ফলো করে। আসলে এই সেক্টরে সে কতদিন ধরে আছে, আসলে মানুষ কিছু না জানলে তো তার থেকে কিছু শিখতে পারবে না। সে আসলে আগে জানতে হবে যে সেই ব্যক্তি কতদিন ধরে এই সেক্টরে আছে, সে কি কোনোদিন একটা গাভী পেলে বিক্রি করছে কিনা, এটাও আবার একটা ডিগনিশন থাকতে হবে। আমি কিন্তু একসময় 30টা গাভী দুয়াইছি। আমি বলতে পারি গাভী না হলেও কোন ক্যাটাগরির গাভীটার দুধ হয়। খালি শুধু মোটা তাজা হইলেই, সাদা হইলেই কিন্তু এটা দুধ হবে না। একটা 10-15 জন একটা সাদা গরু আছে, কিন্তু একটা গাভীর গায়ে কালো গাভী, ওইটার গায়ে 3 মণ মাংস আছে, কিন্তু ওই 10 মণের রাস্তায় 3 মণের তার দুধ বেশি হবে। কিন্তু সেই ডিগনিশনটা চিনতে হবে, জানতে হবে, বুঝতে হবে। টাকার গরমে এখন আর ঠিক থাকতে পারে না। এই যে আমি টাকা আছে, আমি এখন 10টা গাভী কিনবো, 20 লাখ টাকা আছে, আমি এটা বাজেট করলাম। আসলে বাজেট করলে হুট করে বললো আর বাজেট হয়ে গেল। হাটে গেলাম, গাভী কিনে আনলাম, কিন্তু হয় একটার বাচ্চা হয় লাগানো থাকবে, একটার বাচ্চা মারা যাবে, জ্বর উঠবনি বুঝতে পারবে না। মেলা একটা ঝুঁকি সম্বন্ধে বিভিন্ন ধরনের সমস্যা হবে। সেক্ষেত্রে বকনা নিয়ে নিজে গাভী বানালে সর্বোচ্চ সুবিধা হয়। আসলে আরেকজনের থেকে আমি এই জিনিসটা কিনবো, আসলেই তো আমি তো বুঝতে পারবো না জিনিসটার তার ভঙ্গিমাটা কেমন।
কিন্তু ছোটোবেলা থেকে আপনি যখন লালন পালন করবেন তখন আপনি ওইটার ব্যাপারটা বুঝবেন, ওইটা আপনার সাথে কথা বলবে। অবশ্যই অবশ্যই। ফোন নাম্বারটা একটু বলে দেন দর্শকদের ফোন উদ্দেশ্যে। নাম্বার 01774451899। আচ্ছা, আর আমার মামার নাম্বারটা তো অবশ্যই থাকবে, স্ক্রিনে দিয়ে দেবো। কোনো দর্শক ভাই যদি যোগাযোগ করতে চায় আমার মামার সাথে অবশ্যই যোগাযোগ করবে। আমার মামার সাথে যোগাযোগ করলে আমার মনে হয় ভালো হবে। তারপরে মামা এখন রোজা রমজানের দিন নামাজ কালাম পরে হয়তো উনি ফোন ধরতে এখন নাও পারে। সেই ক্ষেত্রে আমাকে ফোন দিলে অলস টাইম পাবেন, রাত 2টা পর্যন্ত আমাকে খামারে পাবেন। আচ্ছা, 1 নাম্বারটা আপনার থাকবে, পাশের দ্বিতীয় নাম্বার আমার থাকবে, শাহান ভাইয়ের নাম্বার দিয়ে দিব আমরা। এটা যোগাযোগ করলেই হবে। আচ্ছা ঠিক আছে কাকা। দর্শক ভাইরা যারা এখন গরু নিবেন, ভাই যে আমি নিচ্ছি ভাই, আসলে এখন ঈদের সময় সবার একটা কিন্তু টাকার একটা সমস্যা কিন্তু থাকে, আমাদেরও কিন্তু খামারে টাকার সমস্যা। এই যে হিউজ পরিমাণ গরু আছে, এই গরুকে খাদ্য লালন পালন করতে কিন্তু পার ডে আমাদের 15,000 টাকা করে লাগে। আচ্ছা, প্রতিদিন 15,000 টাকা করে খরচ যায়। আসলে যে দর্শক ভাই নেন গরু কেনার যদি তার ইচ্ছুক থাকে, সে আসলে জিনিসটা ঝটফট নিয়ে আমার টাকাটা পেড করে দিলে আমার মনে হয় আমার দিক দিয়ে উপকার হবে, সর্বোচ্চ ভালো হবে। আচ্ছা ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।